আজকে আমি স্কেটিং করব। চম্পা স্কেটিং পারে না। এই দেখো চম্পা, আমি সুন্দর করে স্কেটিং করছি। রাজু আমার থেকে ভালো স্কেটিং পারে আর আমি পারি না। আইডিয়া! এখন আমি সমস্ত ঘর পানিতে ভরে দিব। সমস্ত ঘর পানিতে ভর্তি। এখন ঘরের এসি ও ফ্রিজ ছেড়ে সমস্ত পানি বরফে পরিণত করে দিব। এই তো ঘর বরফ হয়ে গেছে। এখন আমি স্কেটিং করব। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও। আর সেটা যদি না করো তাহলে বুঝবো তুমি তোমার মাকে ভালোবাসো না। আরে কে ঘরের অবস্থা করেছে? আম্মু, আমি এটা করেছি স্কেটিং করব তার জন্য। ঠিক আছে, আমি তোমাকে শিখাবো। আরে চম্পা এত ভালো স্কেটিং কোথায় শিখলো?